এই একটা সেট খুব ভোগাচ্ছিল, তো সমস্যা ছিল, নো সাউন্ডে চলে গেছিলো, কিন্তু ইনপুটে গেইন পাচ্ছিল। তো একটা মিক্সি খুলতে গিয়ে এরকম প্রবলেম হয়ে গেছে। তো আমি চারিদিক ভালো করে অল ভোল্টেজ টেস্ট করলাম, সব ওকে দেখাচ্ছিল। তো আমি সামনের প্যানেলে ভালো করে দেখছি, তা আমার কিছু লাস্টে আমি কন্টিনিউটি দেখলাম ঠিক আছে, কিন্তু দেখতে পাচ্ছি এই দুটো ট্র্যাক লাস্টে এরকম কেটে গেছে। খোলার সময় তো স্ক্রুড্রাইভার লেগে কেটে গেছিলো, SDA/SCL পিন পুরো নো সাউন্ড ছিল, বোঝাও যাচ্ছিল না। ভালো করে হালকা করে তুলে দেখলাম, ওই অবস্থা প্রিন্টের। দেখুন মানে কত ছোট সমস্যা মাঝে মাঝে এমন সমস্যার সৃষ্টি করে যে চারিদিক খুঁজেও মাথায় চুলকাতে হয়। এই যে এই মডেল, এটা মডেল নাম্বারটা আপনাদের দেখিয়ে দেখেছেন।